এটি হচ্ছে খাগড়াছড়িতে অবস্থিত বিখ্যাত হাজাছড়া ঝর্ণা। এটি প্রাকৃতিকভাবে সৃষ্টি একটি ঝর্ণা। বর্তমানে আমরা এখানে ঘুরতে আসছি আমাদের ফ্যামিলি সহ, সবাই সহ আমরা এখানে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের ছোট ভাই, ছোট বোন, আমাদের মা, সন্তান সহ সবাই, পরিবারের সবাই আমরা এখানে ঘুরতে এসেছি এবং এই অপার প্রাকৃতিক সৌন্দর্যটা আমরা মনোমুগ্ধভাবে উপলব্ধি করছি। এটি অনেক সৌভাগ্যের বিষয় যে এই ঝর্ণাটিকে আমরা অনেক কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। এজন্য আল্লাহর কাছে আমরা অশেষ শুকরিয়া আদায় করছি এবং আমরা মনে করি এই ধরনের স্থানগুলো আমাদের সবার ঘুরে দেখা দরকার। তাহলে স্রষ্টার সৃষ্টি সম্পর্কে আমাদের মনের অনেক ভুল ধারণা কেটে যাবে এবং তার প্রতি আমাদের যে বিশ্বাস সেটা আরও অনেক বেড়ে যাবে। সবাইকে ধন্যবাদ।